পানির অপর নাম জীবন, কিন্তু প্রয়োজনের থেকে যখন বেশি হয়ে যায় তখন কিন্তু তার অপর নাম মৃত্যু হয়ে যায়। কোনো কিছুই অতিরিক্ত ভালো নয়, যে কোনো জিনিসই তার পরিমাণ মতো থাকলে তার কোনো বিপরীত প্রতিক্রিয়া হয় না। পানি আমাদেরকে ভালো রাখে, সুস্থ রাখে, কিন্তু যখন তার পরিমাণটা বেড়ে যায় তখন কিন্তু আমাদের জীবনযাপনে এতটাই বিপর্যয় নেমে আসে যে তখন আমাদের জীবন বাঁচানোটাই হুমকি স্বরূপ হয়ে যায়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কাছে দূরে দেশে দেশের বাহিরে যে যেখান থেকে আমার ব্লগটি দেখছেন, কিচেন অ্যান্ড ডেলি ব্লগসের পক্ষ থেকে আমি এমটি লিজা আপনাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও আপনাদের তো আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। বাংলাদেশের বিভিন্ন জায়গায় পানির পরিমাণ এত বেশি বেড়ে গিয়েছে যে স্বাভাবিক জীবনযাপনটাই এখন হুমকি স্বরূপ হয়ে গিয়েছে। অবশ্যই অনেক আপু ভাইয়ারাই ভালো নেই, তারা বেশিরভাগই বলতে গেলে খুব বেশি সমস্যায় আছেন। তো আল্লাহ তাআলা আপনাদেরকে খুব শীঘ্রই যেন এই বিপদ থেকে মুক্তি দান করেন, যেন আপনাদেরকে স্বাভাবিক জীবনযাপন করার সেই তৌফিকটুকু দান করেন। আল্লাহ যেন তাড়াতাড়ি পানির পরিমাণটা কমিয়ে দেন, সে দোয়াটুকুই আল্লাহ দরবারে করছি। আজকে সকাল সকালে একটু টি টেবিলটাকে একটু নতুন লুক দিচ্ছি। তো এখানে মোটামুটি একটু নিজের মতো করে সাজিয়ে নেওয়ার চেষ্টা করছি, খুব বেশি কিছু না, ঠিক স্বাভাবিক আগে যেমন ছিল তেমনই, শুধু একটা রান্নার দিয়ে একটু চেঞ্জ করে নিলাম লুকটা, এতটুকুই। তো জানেন আপনাদের কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে অবশ্যই জানাবেন। এতক্ষণ পর্যন্ত যারা আমার ব্লগটি দেখছেন প্লিজ একটি লাইক দিতে ভুলে যাবেন না। আপনার একটি লাইক কিন্তু আমার জন্য অনেক অনেক বেশি উপকার আসবে। তার সাথে ছোট্ট আরেকটু অনুরোধ, যারা আমার চ্যানেলে নতুন প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকার জন্য আন্তরিকভাবে অনুরোধ করছি। আজকে সকালে যখন বাড়িতে কথা হয়েছিল তখন জানতে পারলাম এত বেশি পানি চলে এসছে, একদম যেন বাড়ির উঠানেও পানি। খালাদের সাথে যখন কথা বললাম সবাই মানে এত বেশি পানির ভিতরে আছে, আমরা যদিও বেড়ের ভেতরে কিন্তু তারপরও এত বেশি পানি। আর যেহেতু আমার খালা বেড়ের বাহিরে, তো বলল যে মানে আমার খালা তো বন্যাকে রান্নাই করতে পারে নাই, তারপর খালা রান্না করে দিয়ে এসছে। মানে এমন অবস্থা, এত পানি, সত্যি মনটা এত খারাপ হয়ে গেল। আমার আপা যখন ফোন দিল সেও বলল যে ওদের ওখানেও পার্বত্য চট্টগ্রাম কিন্তু এত পানি, মানে যেহেতু দক্ষিণাঞ্চলের মোটামুটি ওইদিকেও কিন্তু প্রচুর বেশিরভাগ পানির প্রেশারটাই এখন ওইদিকে দক্ষিণ পূর্ব অঞ্চলে। তো এটা শোনার পর থেকে মনটা খুব বেশি খারাপ, আসলে যেন কাজে মনই বসছে না এমন অবস্থা। শুধু এটাই মনে হচ্ছে যে কি না, মানে কত যে কষ্ট হচ্ছে, কি না কষ্ট পাচ্ছে, এগুলো যখন মনে পড়ে যে আসলে সবাই কীরকম অবস্থা পানিতে। প্রতি বছরই কিন্তু একটা সমস্যা হয়। এর পূর্বে কিন্তু সিলেটে অনেক বড় যখন বন্যা হয়েছিল কি একটা অবস্থা হয়েছিল, এখনও তো কি পানি, মানে মনটা খুব খারাপ লাগে আসলে। সবাই পানির বন্দি, এটা ভাবলেই না আমার ভেতরে কেমন যেন লাগার। এই পানির কারণে ফসলাদি যে এত পরিমাণ নষ্ট হয়েছে, বা যে মানে উৎপাদন তো হবে না, কি যে হবে, মানে সবার অবস্থা আমি শুধু এটাই ভাবছি। আর আল্লাহর কাছে শুধু এতটুকুই প্রার্থনা করে যাচ্ছি যে আল্লাহ তুমি শীঘ্রই এই সমস্যা থেকে মুক্তিদান করো, কারণ আল্লাহ চাইলে সবই সম্ভব। যত কঠিন সমস্যাই হোক না কেন একটা পলকেই কিন্তু সমাধান হতে পারে যদি আল্লাহ তাআলা চান। তো সেটাই আল্লাহর কাছে বলে যাচ্ছি যে আল্লাহ তুমি তাড়াতাড়ি এই বিপদ থেকে আমাদের দেশকে রক্ষা করো। আসলে দেশ যদি ভালো থাকে তাহলে কিন্তু আমরাও ভালো থাকবো, কারণ আমাদের কর্মজীবন, আমাদের সুস্থ থাকা, ভালো থাকা সব কিছুই কিন্তু দেশের ভালো খারাপের সাথেই জড়িত। তো এর ফাঁকে আরেকটা কথা, তো এখানে কিছু বাজার আনা হয়েছিল, তো সেগুলোই একটু আমি খুলে নিয়েছি, তো এগুলো এখন ঠিক করে রেখে দিব। আর শাকটা আসলে সবসময় খাওয়া হয় না, তো অনেকদিন পর পর কিন্তু খেতে খুব বেশি ইচ্ছে করে। আর আমি কিন্তু একদম কচি শাক না হলে খেতেও পারি না, সে আরেকটা সমস্যা। আর বৃষ্টি দিয়ে মেয়েকে নিয়ে যেতে এত বেশি খারাপ লাগে যে মেয়েটাও পুরো ভিজে যায়, আমিও ভিজে যাই। যত আসলে আমরা ছাতা মাথায় দিই না কেন, ছাতা তো আসলে মাথার দিকটা হয়তো ঠিক রাখে, কিন্তু দেখা গেছে বাকিটা সবই ভিজে যায়।
তো এইভাবে দৈনিকই কিন্তু একটা সমস্যা বৃষ্টিতে। তো যাক আল্লাহ তাআলা বৃষ্টি, আসলে বৃষ্টি আমাদের জন্য প্রয়োজন, কিন্তু প্রয়োজনের বাইরে কোনো কিছুই কিন্তু বেশি একটা ভালো না। যখন প্রয়োজন থেকে বেশি হয়ে যায় তখন সেটা অবশ্যই আমাদের কারোর জন্যই ভালো না। তো খুব বেশি খারাপ লাগছে। আর এই মুহূর্তে যদি খুব বেশি রৌদ্র হতো, অনেক বেশি তাপ হতো, তাহলে কিন্তু অনেকটাই উপকার হতো। তো তারপর চলে এলাম রান্নার জন্য। তো এখানে আসলে আমি ইলিশ মাছ এনেছিলাম, তো বড় সাইজেরগুলো কেটেছিলাম, আর একটু ছোট সাইজের ইলিশ এনেছিলাম এরকম গোটা ভেজে খাওয়ার জন্য। কারণ ইলিশ মাছটা কিন্তু একদম মচমচে করে না, মানে ভেজে না খেলে কিন্তু আমার ভালো লাগে না। আর ইলিশটা কিন্তু ভেজে রান্না করলেও আমার কাছে ভালো লাগে না। তো এখানে আমি ইলিশ মাছ দুটো নিয়েছিলাম একদম মচমচে করে ভেজে নেওয়ার জন্যে। তো এটা জোড়া ইলিশ রান্না বললেই হবে, এরকমই কিছু একটা। তো এটাই আজকে করব। আর ইলিশ মাছটা কিন্তু খুব বেশি মশলা দিয়ে রান্না করলে কিন্তু টেস্টটা কিন্তু নষ্ট হয়ে যায়। ইলিশ মাছের কিন্তু নিজস্বই একটা আসলে স্বাদ আছে। আর সেই ক্ষেত্রে ইলিশ মাছটা একটু হলুদ, একটু লবণ, মরিচের গুঁড়া দিয়ে তেলে খুব ভালো করে ভেজে নিলেই কিন্তু এর সুতার জন্য আপনারা সবাই অনেক অনেক দোয়া করেছেন। আমি সত্যি আপনাদের কাছে অনেক বেশি কৃতজ্ঞ যে আপনারা এত দোয়া করেছেন। তো আপনাদের সকলের দোয়ায় আমার মেয়েটা আগের থেকে ভালো, তবে এখনও তার পেটে ব্যথা কিন্তু একদম কমে নাই, এখনও আছে। তবে আগের থেকে মোটামুটি ভালো আছে, পরীক্ষাও দিচ্ছে আপনাদের সকলের দোয়ায়। যে কোনো মাছ যখন ভাজবেন, ভাজার ক্ষেত্রে অনেক সময় মাছটা কিন্তু যে কড়াইতে ভাজেন সে কড়াইতে কিন্তু লেগে যায়, লেগে কিন্তু মাছটা আসলে খুলে যায়। আর যখন আমরা মাছ ভাজবো তখন যদি সেটা গোটা আস্ত না আসে তাহলে কিন্তু ওই মাছটা দেখতেও সুন্দর লাগে না, খেতেও ভালো লাগে না, নিজের কাছেও খারাপ লাগে। তো মাছটা একদম আস্ত গোটা ভাজার কিন্তু একটা সুন্দর টিপস আপনাদের সাথে বলে দিই। মাছটা ভাজার সময় যখন হলুদ, লবণ, মরিচ মাখাবেন তখন অবশ্যই একটু তেল মাখিয়ে নেবেন। আর তেলটা মাখিয়ে যদি মাছটা আসলে ফ্রাই করে নেন, মানে ভেজে নেন, বা মানে রান্নার ক্ষেত্রে মাছটা কিন্তু আর ভাঙবে না। অবশ্যই টিপসটা আপনারা ফলো করতে পারেন। আর যে কোনো ইলিশ মাছ রান্নার ক্ষেত্রে অবশ্যই চেষ্টা করবেন আপনারা সর্ষের তেলে ভাজার জন্য বা সর্ষের তেলে রান্নার জন্য, কারণ ইলিশ মানেই কিন্তু সর্ষের তেল, আর চিংড়ি মানেই কিন্তু সর্ষের তেল। ইলিশ চিংড়ি দুটো কিন্তু সর্ষের তেল ছাড়া কিন্তু এর মানে সঠিক স্বাদটা একটু কষ্ট হয়ে যায়, সঠিক স্বাদটা আনা। আসলে যে কোনো জিনিসেরই কিন্তু মানে থাকে না যে এটার সাথে এটা প্রয়োজন, এই জিনিসটা ছাড়া এই জিনিসটার পরিপূর্ণতা হয় না। আমার মনে হয় ইলিশ মাছও কিন্তু সর্ষের তেল ছাড়া তার পরিপূর্ণতা পায় না। তো আমি হলুদ, লবণ, মরিচের সাথে সর্ষের তেল দিয়ে খুব ভালোভাবেই কিন্তু মাখিয়ে নিচ্ছি। তো আমি অফ ক্যামেরায় কিন্তু একটা মাছ ভেজে নিয়েছিলাম, আর এখন আরেকটাও ভেজে নিচ্ছি। তো মাছটা পাইপিং থেকে একটু বড় হওয়ায় একটু সমস্যা হয়েছিল ভাজতে, কিন্তু তারপরও খুব সুন্দর করে ভেজে নিয়েছিলাম। আগে যখন স্কুলে যেতাম বা কলেজে যেতাম তখন কিন্তু খুব বেশি মনে হতো যে বৃষ্টির সময়টা যদি বাসা থাকতে পারতাম, কারণ এত সুন্দর বৃষ্টিতে আসলে বাইরে ভিজতে ইচ্ছে করতো না, বা এরকম রাস্তা যে এরকম অবস্থা হয় মানে যেতে খুব বেশি ইচ্ছে করতো না, ইচ্ছে করতো যদি বাসা থাকতাম। এখন যখন বাসায় থাকি তখন বৃষ্টি হলে মনে হয় যদি একটু বৃষ্টিতে ভিজতে পারতাম। আর এই মুহূর্তে মেয়েকে নিয়ে যখন আমি স্কুলে যাওয়ার সময় ভিজি তখন মনে হয় যে আমি যদি একটু বাসা থাকতে পারতাম। আসলে এটাই মনে হয় যেন আমাদের জীবন, যখন যেটা হয় আমাদের কিন্তু সেটা ভালো লাগে না। এটা হলে মনে হয় যদি ওটা হতো, ওটা হলে মনে হয় যদি আসলে এটাই ভালো ছিল, এটা যদি হতো। আসলে আমাদের না চাহিদার কোনো শেষ নেই, এটাই মনে হয় সত্যিকারের জীবন। তো এখানে কিন্তু আমার মাছগুলো প্রায় হয়ে গিয়েছে। আর বর্ষাকালে কিন্তু ইলিশ ছাড়া কিন্তু আমার মনে হয় জমেই না। আর ইলিশ মাছটা আমার অনেক বেশি পছন্দ, শুধু আমার না, আমার এবং আপনাদের ভাইয়ার খুব বেশি পছন্দ হচ্ছে ইলিশ মাছ। কারণ আমি অন্য কোনো মাছ তেমন বেশি পছন্দ করি না, আমি এই অল্প কিছু মাছ খাই, তো সেগুলোর মধ্যে কিন্তু ইলিশ মাছটাই আমার সব থেকে বেশি পছন্দের। তো
তো আমি এখন একটু পেঁয়াজ আর টমেটো কাঁচামরিচ দিয়ে মাছগুলোর সাথে একটু খুব ভালো করে ভেজে নেব, কারণ আমার কাছে কিন্তু মাছ ভাজার এই যে পেঁয়াজটা থাকে, পেঁয়াজ তারপরে কাঁচামরিচ টমেটো, আমার কাছে এটা খেতে অনেক অনেক ভালো লাগে। জানি না আপনাদের কাছে আসলে কেমন লাগে, তবে আমার কিন্তু খুব ভালো লাগে খেতে। আসলে এক একজনের রুচি, এক একজনের চাহিদা হয়তো এক এক রকম, কিন্তু আসলে যে কোনো জিনিসেরই কিন্তু যদি মজা হয় বা ভালো হয় খেতে, তাহলে আমার মনে হয় যে আমরা যে জিনিসটা বেশি পছন্দ করি না সেটাও কিন্তু খেতে ভালো লাগে। আমি যখন রান্না করতে আসি তখন সব থেকে বেশি মনে পড়ে আমার নানার কথা, কারণ আমার নানা আমার একদম স্পষ্ট মনে আছে। আমার নানা যখন ইলিশ মাছ আনতেন বাজার থেকে, তখন কিন্তু আমাকে ছাড়া মাছ কাটতেন না। আমি যদি স্কুলে থাকতাম রেখে দিতেন, আমি যেখানে থাকতাম আমার জন্য অপেক্ষা করতেন। তা আমি আসার পর আমার পছন্দ করা মাছের টুকরোটা আগে কেটে আমাকে দিতেন, যে আমি যেন নিজে ভেজে খাই, কারণ আমার যেহেতু ছোটোবেলা থেকে রান্নার প্রতি অনেক বেশি শখ ছিল। তো আমার এই কথাগুলো এত মনে পড়ে। আমি যখন স্কুল থেকে আসতাম দেখতাম যে হয়তো আমার মা কোনো কাজে ব্যস্ত আছে, কিন্তু মানে দেখতাম যে আমার নানা টেবিলের মধ্যে ভাত নিয়ে আমার জন্য অপেক্ষা করতেছে। আসলে এই স্মৃতিগুলো মনে হয় কখনো ভুলার না। সময় হয়তো চলে যাবে, একদিন হয়তো আমিও হারিয়ে যাব, হয়তো এই পৃথিবী একদিন চলে যাবে, কিন্তু কিছু স্মৃতি আছে, কিছু কথা আছে, এগুলো আমার মনে হয় চিরজীবন থেকে যায়। এগুলো কখনো না ভোলা যায় না। জীবনে কিছু সময় থাকে যে সময় আসলে এই স্মৃতিগুলো এত বেশি কড়া নাড়া দেয়, যেটা সত্যিভাবে প্রকাশ করার মতো না। আর আমি সবসময় আফসোস করি আমার নানা যদি বেঁচে থাকতেন, যদি সত্যি আমাদের একটুখানি সুখ উনি দেখে যেতেন, কিন্তু দুর্ভাগ্যবশত কিছুই দেখতে পারলেন না, শুধু কষ্ট ছাড়া। তো যাই হোক, আল্লাহ আমার নানাকে বেহেশত নসিব করুন, কারণ ওনার অবদান আমাদের জীবনে যে কতটা, সেটা যারা আমার পূর্বের ব্লগ দেখেছেন তারা অবশ্যই জানেন। তো আল্লাহ, আমার মনে হয় আমার মতো প্রায় অনেক ভাইয়া আপুদেরই কিন্তু নানা নানুর অবদান কখনোই ভুলার নয়। অনেকের জীবনেই কিন্তু এটা অনেক বেশি আসলে গুরুত্বপূর্ণ, কারণ কিছু মানুষ থাকে আমাদের জীবনে এতটাই স্পেশাল যাদেরকে আসলে আমরা চাইলেও ভুলতে পারি না। তো এখানে কিন্তু আমার ইলিশ প্রায় হয়ে গিয়েছে, আর এগুলো কিন্তু আমারও কাছে খেতে এত বেশি ভালো লেগেছে, কারণ এই সাইজের ইলিশগুলো কিন্তু আস্ত ভেজে খেতে অনেক বেশি মজা। আর এখানে একটু ইলিশ মাছের ঝোল করে নিয়েছি। তো এখানে মোটামুটি আজকে ইলিশটাই রান্না করেছি, আর করার জন্য শুধু ডিমটাই করব, তো সেটা অফ ক্যামেরায় ডিম করে দেব ওকে। আর এখানে সন্ধ্যার সময়, তো এখানে আবার কিছু আগের স্মৃতি, তো এগুলো আমার দুধি বসানোর পাতিল। আমি ফ্রিজে যখন দুধি বসিয়ে রাখতাম, তো এই পাত্রগুলোর মধ্যে কিন্তু আমি দুধি বসাতাম, তারপর ফ্রিজে রেখে দিতাম। তো অনেক দিন হয়ে গিয়েছে আসলে আমার সময়ের সাথে কাজের চাপে আসলে অনেক কিছুই এখন করা হয় না। তো আমার পাড়া সবসময় বলবে যে তুমি মানে ইউটিউবে আসার পর থেকে তুমি অনেক কিছু কিন্তু আমার করো না। তো আজকে অনেক দিন থেকে শুধু পিৎজা খাওয়ার জন্য বলতেছে, কিন্তু আমার নিজের শারীরিক সময় সব কিছু মিলিয়ে আসলে হয়ে উঠছে না। তো পরে আসলে ভাবলাম যে সত্যি তো মেয়ে তো ঠিকই বলছে। আগে যখন আমি ইউটিউবে ছিলাম না তখন কিন্তু সবসময় ওর জন্য অনেক কিছু তৈরি করা হতো, কিন্তু এখন মনে হয় যেন আমিও একটু মানে সময়টাকে ঠিক করতে পারছি না। তো ভাবলাম যে না, এখন থেকে মেয়ের পছন্দের জিনিসগুলো আস্তে আস্তে আবার করে দিব। তো এগুলো একটু খুব ভালো করে আবার একটু মুছে নিলাম। মাটির জিনিস কিন্তু সবসময় দেখতে অনেক বেশি সুন্দর, কার কাছে কেমন লাগে জানি না, তবে মাটির হাঁড়ি আমার কাছে সবসময়ের জন্যই দেখতে অনেক বেশি ভালো লাগে। আর সন্ধ্যার পর কিন্তু এখানে আমার বারান্দা বাগানে এলাম একটু গাছগুলো দেখার জন্য। আর সন্ধ্যার পর বারান্দার গাছগুলো দেখতে এত বেশি ভালো লাগে কি বলবো, একদম যেন মনটা ছুঁয়ে যায়, অনেক বেশি ভালো লাগে দেখতে। আর বৃষ্টির পর প্রকৃতির রং এত সুন্দর হয়, বৃষ্টির কারণে গাছগুলো একদম সবুজ হয়ে গিয়েছে। মানে আমার মনে হয় যেন এখানেই থাকি, যেন বাসায় যেতে ইচ্ছে করে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।